কিরে মদন, তোর পকেটে কি কোনো টাকা পয়সা নেই? মাংস বাদ দিয়ে শাকসবজি কিনেছিস? আরে আমার কি টাকা পয়সার অভাব আছে নাকি? আমার বোন একটু দুর্বল, তাই ডাক্তার ওকে শাকসবজি খেতে বলেছে, তাই মাংস বাদ দিয়ে শাকসবজি কিনেছি। তুই আর কত চাপাবাজি করবি রে? তোর পকেটে যে টাকা পয়সা নেই সেটা আমি ভালোই জানি। আর এই দেখ, আমরা বাজার থেকে টাটকা লেগ পিস কিনে এনেছি। ভাইয়া, তোমার রান্না হলে আমাকে ডাক দিও, খেতে আসবো আমি। তোর না ডাক্তার শাকসবজি খেতে বলেছে? ভাইয়া, ওকে তো খেতেই বলেছে, আমাকে না, আমি আসবো। না না, তোদের মতো গরিবদের আমি কখনোই মাংস খাওয়াবো না। বন্ধুরা, তোমরা যারা ব্রাজিলকে সাপোর্ট করো তার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাও, আর যারা আর্জেন্টিনাকে সাপোর্ট করো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, আর তোমার প্রিয় দলটি কমেন্ট করে জানাও। ভাইয়া, আমি মাংস খাবোই খাবো। আরে বোকা, মাংসের থেকে শাকসবজি অনেক ভালো, এটা শরীরের জন্য অনেক পুষ্টিকর। ভালোই হয়েছে, আজকে ওদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো। ধুর, এইসব শাকসবজি খেতে একটু ভালো লাগে না।